বাংলায় প্রবাদ আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। সাধারণ মানুষ কোনোদিনই যুদ্ধ চায়নি, এখনো চায় না। দীর্ঘদিন থেকে রাষ্ট্রশক্তি ক্ষমতার দর্পে মানুষের সম্পদ আর শ্রম লুট করে আসছে, এই লুণ্ঠনের জন্যই যুদ্ধ। আজ বিশ্বজুড়ে এই লুণ্ঠনের পদ্ধতি পাল্টেছে, কিন্তু যুদ্ধ যাই হোক না কেন, সে বিশ্বযুদ্ধ বা আন্তঃরাষ্ট্রীয় যুদ্ধ, সাধারণ মানুষের স্বার্থ কোনো দিনই তাতে জড়িত ছিল না। কতকাল কোথাও পাইনি কোনো সুখবর, ঘুরিয়ে ঘুরিয়ে নব ইথারের রাজ্যে শুধু শুনি দুর্ভিক্ষ, দুর্যোগ আর মহামারী। পোর্ট স্ট্যানলিতে যুদ্ধ থামতে না থামতেই দেখি আক্রান্ত বৈরুত, দেখি মারণাস্ত্র, নিউট্রন বোমার হুঙ্কার। আজ তাই আমাকে পেতেই হবে একটা কোনো রম্য সুসংবাদ। আগামী প্রজন্মের জন্য, পৃথিবীকে সুরক্ষিত রাখার জন্য চাই শান্তি, তাই শেষ একটা যুদ্ধ ঘোষণার সময় এসেছে, যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার। পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্য, আমাদের আমাদের মতো করে ভালো থাকার জন্য। যুদ্ধের বিরুদ্ধে আমাদের নিবেদন, ভালোবাসা, ভোর, পৃথিবী ও কবিতা। প্রাণী কর প্রাণ মহাপ্রাণ আলো অমৃত বাণী বিকশিত কর প্রেম পদ্ম চিরমধু নিঃসন্দ শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য করুণা ধর ধরণী কর কর কলঙ্ক শূন্য শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য চলতে চলতে কত রক্ত পিছল পথ চলতে চলতে কত সভ্যতা ইমারত দলতে দলতে মহাকাল একালে পা রাখল তবু কজন মানুষ সুখী সারা দুনিয়ায় কজন স্বপ্ন দেখা দিন হাতে পায় কত লোক শোষকের হাতে অসহায় তবে যুদ্ধের অর্থ কি থাকল তাই চলো যাই যাই চলো যুদ্ধে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ চলো যাই যাই চলো যুদ্ধে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ হিরোশিমা আর যুদ্ধ নয় আর বিভীষিকাময় দিন রাত্রি নয় এই দিবস রজনী গ্রহপুঞ্জ আমাদের হিরোশিমা আমাদের হৃদয়ের বিস্ফোরক দ্রব্যগুলো ধ্বংস করে দেব নরকের বন্ধি উৎসবে আমাদের ওই অতীতের জন্য ক্রন্দন করব আর আগামীর জন্য উৎসর্গ করব আমাদের শোকার্তর হৃদয় কালো মেঘ আর গন্ধকের ধোয়া নয় আর যুদ্ধ নয় হিরোশিমা এই দিবস রজনী এই হরিত নিসর্গ আমাদের এই রক্তিম গোলাপ মানব শিশুরা আমাদের প্রতিটি আগামী হিরোশিমা আর যুদ্ধ নয় যুদ্ধ গোলাপের সাথে যায় না কখনো কখনো যায় না আমার ফিনিক্স প্রতিদিন ডানা ঝাড়ে তোমার বিবর্ণ ধ্বংসস্তূপে হিরোশিমা তাই চল যাই যাই চল যুদ্ধে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ জয় হিরোশিমা নাগাসাকি আর বার দুশমন হানে এক প্রস্থ তবে তার মোকাবিলা করতে আমাদের ঘৃণা অনিরুদ্ধ চল যাই যাই চল যুদ্ধে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ
কি করে বলি, বিষণ্ণতা আমার আসে না। চারিদিকে যা ঘটছে ঘটুক, পৃথিবী নিজেকে নতুন করে আবিষ্কার করছে, মানুষ নিজেকে নতুন করে আবিষ্কার করছে। আমি তা বিশ্বাস করতে চাই, আর নিজের প্রত্যয় স্থির থাকবো বলেই কিউবার, আফ্রিকার, ভিয়েতনামের মুক্তিযোদ্ধাদের মুখের দিকে তাকিয়ে নিজের বিষাদকে ময়লা পোশাকের মতো কাঁধ থেকে ছুঁড়ে ফেলতে চাই। আমি নিজেকে পরিশুদ্ধ মুক্ত মানুষদের সঙ্গে কোথাও সামান্য মেলাতে পারলে তার বিনিময় আর কিছু চাই না। নিজের দাস জীবনের সমস্ত পাপ ও কাপুরুষতাকে ভয়ঙ্কর অসুচির মতো চারিদিক থেকে ভিড় করতে দেখেও আমি এখনো স্বপ্ন দেখি। এখনো সত্যিকারের মানুষের মতো বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের বাতাস খুঁজি। আমি জানি বিষণ্ণতা মানেই আত্মসমর্পণ। আমরা জানি বিষণ্ণতা মানেই আত্মসমর্পণ। এসো এই পৃথিবীতে স্বর্গ সাজাই, এসো জীবনের সঙ্গীত গেয়ে যাই। দেশকাল পাত্র মানি না, পৃথিবীটা একটাই মহাদেশ, আমরা সকলে তার নাগরিক। জাতি ধর্মের নেই ভেদাভেদ, এসো মিলনের মহাগীত গেয়ে যাই। Imagine, there is no heaven, it's easy if you try. No hell below us, above us only sky. Imagine all the people living for today. দেশে দেশে যুদ্ধ সে ভালো নয়, যুদ্ধ সে শুধু ডেকে আনে ক্ষয়। দারিদ্র আমাদের শত্রু, স্বার্থান্বে সে যারা মানুষ নয়, এসো মানুষকে ভালোবাসা দিয়ে যায়। Imagine, there's no countries, it's not hard to do. There's nothing to kill or die for, and no religion too. Imagine, all the people living life in peace. দূরে ওই অনন্ত আকাশে স্বর্গ সে আছে কিনা জানি না, মরণের পরে আর কোথাও জীবন কি আছে তাও জানি না। এসো মহামিলনের গান গেয়ে যাই, এসো জীবনকে সুন্দর করে যাই। You may say I am a dreamer, but I am not the only one. I hope someday you will join us and the world will be as one. Imagine, no possessions, I wonder if you can. No need for greed or hunger, a brotherhood of man. Imagine, all the people sharing all the world, sharing all the world. কার দিকে তুমি গুলি ছুটছ হে? এখানে সবাই মানুষ, তুমি কে? তুমি কি গ্রহান্তরের দলছুট? তোমার কখনো ছিল নাকি শৈশব? তুমি কি কখনো দেখনি মাটিতে ঘুমন্ত কোনো শিশু? কার দিকে তুমি গুলি ছুটছ হে? এখানে সবাই মানুষ। নামাও রাইফেল, এ পৃথিবী তোমার একলার নয়, এ পৃথিবীর লোভের ঘৃণার উন্মত্ততার নয়। আমার কান্না পেয়ে যাচ্ছে, আমি তোমার দিকে আর তাকাতে পারছি না। কি গভীর নিঃশব্দ বন চারদিকে, ওরা জানে, ওরা সব দেখছে। ধোঁয়ায় বাস করছে ব্যাকুল বাচ্চা ও মহিলাদের, ক্ষুধার্ত বঞ্চিতদের দিকে উদ্যত মুষ্টি তুলছে যারা, তারা কে? কার দিকে তুমি গুলি ছুটছো হে? এখানে সবাই মানুষ। আর যুদ্ধ নয়, এবার শান্তি চাই। শান্ত, সৌম, কাশ ফুলের মতো শুভ্র শান্তি, পায়রার দুটি পাখার মতো শান্তি চাই। পাখিরা আকাশে ওড়ে যে শান্তির আবেশে, গরুরা ঘাস খায় মাঠের যে শান্তির ব্যাপকতায়, সেই শান্তি চাই। রজনীগন্ধার শুভ্রাণের মতো শান্তি চাই। শিউলিরা যেভাবে ভেঙে যায় শিশিরের আলিঙ্গনে, গোলাপ ঝরে পড়ে যে সুগন্ধি বিলিয়ে, সেই শান্তি চাই। বাঁশ ছাড় নুয়ে পড়েছে মমতায়, ঝর্ণা বয়ে যায় যে স্নিগ্ধ ধারায়, সাগর সৈকতে সূর্যাস্তের নিস্তব্ধতার মতো,
শান্তি চাই। জোনাকি জলানে ভাজে পথ ধরে, গাভীরা দুধ দেয় যে ভালোবাসায়, হিমালয়ের বুকে জমা বরফের মতো শান্তি চাই। আর যুদ্ধ নয়, এবার শান্তি চাই। কৃষকের লাঙলের ফলায় উঠে আসুক শান্তি, যুবতীর নিষ্পাপ ভালোবাসা থেকে, যুবকের দশটি আঙুল থেকে গড়ে উঠুক শান্তি। কবিতার উচ্চারণের মতো নির্ভুল শান্তি চাই, জননীর স্নেহের আঁচলের মতো শান্তি চাই, ভালোবাসার প্রথম চিঠির মতো শান্তি চাই। আর যুদ্ধ নয়, এবার শান্তি চাই, শান্ত সৌম কাশ ফুলের মতো শুভ্র শান্তি। যুদ্ধ চাই না আর, যুদ্ধ তো থেমে গেছে, পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায়। আর সামনে নয়, এবার পেছন ফেরার পালা। আজ কিন্তু নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ, স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ, চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি। কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে, কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক। যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি, চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া, প্রতি মুহূর্তে শ্লথ হয়ে আসে হাতের রাইফেল, গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক। রাত্রে চাঁদ উঠে আমার চোখে ঘুম নেই, আমার সমস্ত বাক্য আগুনে নিক্ষেপ করা শিশু, আমার সমস্ত ধ্বনি জয়ধ্বনি মারণাস্ত্র গোল, আমার সমস্ত ছন্দ হত্যায় ওঠানো তলোয়ার, আমার সমস্ত কাব্য তলোয়ার শীর্ষে গাথা ভ্রূণ, আমার সমস্ত প্রেম কিছু নয় কিছু নয় আর। ছেলের চোখের সামনে তার জননীর বলাৎকার, এখনো এখনো যদি ঘরে বসে নিজেকে বাঁচাই, যদি বাধা নাই দি তত্ত্ব করি কি হলো কার দোষে, যদি না আটকাই আজও না যদি ঝাঁপিয়ে পড়তে পারি, আমার সমস্ত শিল্প আজ থেকে গণহত্যাকারী। তাই চলো যাই, যাই চলো যুদ্ধে, এ এক নতুন ন্যায় যুদ্ধ, যারা যুদ্ধ বাধায় ধরে যুগ যুগ, নিজেদের শোষণের স্বার্থে রক্ত নেশায় যারা অস্থির, শোষিতের সম্বল কাটবে সেই হানাদার দস্যুর বিরুদ্ধে আমরা সবাই সম্বদ্ধ। চলো যাই, যাই চলো যুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ। কেন এই পোড়া জমি, মরা নদী, গ্রাম, হাওয়া আর হৃদয় যেন ভোরবেলা এসে দাঁড়িয়েছে শতাব্দীর নিঃশব্দ কবরখানার পাশে, যেন প্রেতাত্মার রুদ্ধ নিঃশ্বাস কোন ধূসর মৃত্যুর প্রান্তরে আমাদের টেনে নিয়ে চলেছে আশাহীন অসহায় রাত্রির রক্তাক্ত শিকারের মতো। তবে কি এইমাত্র রেল লাইনের দাগ কেটে কেটে যন্ত্রণার যে মালকারী গ্রাম থেকে গ্রামান্তরে চলে গেল, তার কোটরে কোটরে বৃদ্ধ মরা নিরুৎসাহ সভ্যতার লাশগুলি পাশাপাশি শুয়ে আছে যুদ্ধ শেষের সাজানো ক্লান্তির স্থাবর পাহাড়ায়? আমরা তো আজ মুক্ত, হে আলোর ঈশ্বর, স্বাধীন দেশ, প্রান্তর, মাঠ, অশ্বত্থ, চারাগাছ, বন্দর, তবু কি বিভৎস আভিধানিক সম্ভাষণ, ধর্মপুত্রের মন্ত্র কণ্ঠোচ্চারিত ভ্রষ্ট অশ্বত্থামার আদিম মৃত্যু সংবাদ। তুমি তো দেখেছো সূর্যদেব, বন্দী জনসমুদ্র ফুলে ফেপে উঠেছে শৃঙ্খল যন্ত্রণায়, স্বাধীন ঋতুর প্রান্তরে একটি চারা গাছও আজ পল্লবিত নেই। অধিকার কাটতে দাসের নির্মুখ ছাড়তে অগণিত মানুষের প্রাণপণ যুদ্ধ চলবেই চলবে, আমাদের সংগ্রাম চলবেই। দিয়েছি তো শান্তি, আরো দেব
প্রশস্তি, দিয়েছি তো সম্ভ্রম আরো দেব অস্থি, প্রয়োজন হলে দেব এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত, অবিরাম যাত্রার চির সংঘর্ষে একদিন সে পাহাড় চলবেই চলবেই, আমাদের সংগ্রাম চলবেই। বন্দুকের নল শেষ কথা বলে না, শেষ কথা বলে মানুষের বিবেক। বিশ্বাসের এই জমিতে দাঁড়িয়ে আমি অনুভব করি কবিতার উষ্ণতা। আমি জানি প্রতিটি শস্যের বীজের মতো বিস্ফারিত হবার ক্ষমতা, জানি পাখির আন্দোলিত পাখায় ঝড়ের মতো প্রতিটি সত্যের অমোঘ গতিময়তা। চঞ্চল মথের মতো হয়তো বন্দুকের নলের মুখে কাঁপে মৃত্যু ভয়, কাঁপে না মানুষের বিবেক। সময়ের ক্রান্তিকালে মানুষই মানুষের বুকে রেখে যায় ভালোবাসা, ভোর, পৃথিবী ও কবিতা। ভালোবাসা, ভোর, পৃথিবী ও কবিতা, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমালির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি, আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি, আয় আরো বেঁধে বেঁধে থাকি। মৃত্যুর ভৎসনা আমরা তো অহরহ শুনছি, আধার গড়ির খেতে তবু তো ভোরের বীজ বুনছি, আমাদের বিক্ষত চিত্তে জীবনে জীবনে অস্তিত্বে কাল নাগ ফনা উৎক্ষিপ্ত, বারবার হরাহল মাখছি, তবু তো ক্লান্তিহীন যত্নে প্রাণীর পিপাসাটুকু স্বপ্নে প্রতিটি দ্বন্দ্বে মেলে রাখছি, আমাদের পথরেখা দুস্তর দুর্গম, সাথে তবু অগণিত সঙ্গী বেদনার কোটি কোটি অংশী, আমাদের চোখে চোখে লেলিহান অগ্নি, সকল বিরোধ বিধ্বংসী, এই কালো রাত্রির সুকঠিন অর্গল কোনদিন আমরা যে ভাঙবই, আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা চলবেই চলবেই চলবেই, আমাদের সংগ্রাম চলবেই। আমি সেই দিনটার অপেক্ষা করি যেদিন সমস্ত বন্দুকের নলে ধরবে মরছে, যেদিন জলপাই রঙের গাড়ি আর জলপাই রঙের পোশাকের ভেতর থেকে বেরিয়ে আসবে প্রকৃত প্রেমী। কামানের গর্জন নয়, শোনা যাবে ত্রস্ত ডানার শব্দ, সমুদ্র মানব সরোবর থেকে শুভেচ্ছা বয়ে আনবে পাখির দঙ্গ। আমি সেই দিনটির অপেক্ষা করি মানুষের ঘন বসতির ওপর গোলা নয় নেমে আসবে ছাঁক ছাঁক পাখি, শিশু আর ফুলের গুচ্ছে ছেয়ে যাবে রণাঙ্গন। সময়ের ক্রান্তিকালে মানুষই মানুষের বুকে রেখে যাবে ভালোবাসা, ভোর, পৃথিবী ও কবিতা। ভালোবাসা, ভোর, পৃথিবী ও কবিতা।